হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে অনেকগুলো টয়েস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। চলো আমরা এক এক করে টয়েসগুলো রিভিউ করি। প্রথমে আমরা দেখি এইখানে আছে ওয়াও, একটি আইসক্রিম লরি কার। তোমরা আমার হাতে দেখতেই পাচ্ছ একটি সুন্দর একটি আইসক্রিম লরি কার এখানে দেওয়া আছে। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন টেস্টের কালারের আইসক্রিম আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটি ছাদ দেওয়া আছে এর টয়েসের উপরে, অর্থাৎ ভ্যানটির উপরে। আর এইটা হচ্ছে হ্যান্ডেল, এটা ঠেলে ঠেলে সামনে নিয়ে যাওয়া হয়। ওয়াও, একটি সুন্দর আইসক্রিম লরি আমরা দেখতেই পাচ্ছি, খুবই সুন্দর। কিন্তু এইখানে দুইভাবে আইসক্রিমগুলো সাজানো হয়েছে, উপরের অংশ এবং নিচের অংশ। ওয়াও, একটি সুন্দর আইসক্রিম লরি আমরা দেখে ফেললাম। তো এটা আমরা রেখে দিই। তারপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াও ফ্রেন্ডস, কত সুন্দর একটি বিশাল সাইজের কার তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, কত বড় কার্স, খুবই সুন্দর কালো রঙের। তোমরা যারা কালো রং পছন্দ করো তাদের জন্য এই কার্সটি। ওয়াও, একটি সুন্দর কার। একটি সুন্দর কার আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটি গুড কার আমরা দেখতে পাচ্ছি কালো রঙের। ওয়াও, কত বড় একটি কার বন্ধুরা, খুবই সুন্দর। কিন্তু এই কারটি তোমরা এটা আগে দেখোনি, এটা নিউ এসেছে, নিউ মডেল। ওয়াও, সামনের অংশটি কিন্তু জোস করা হয়েছে, খুবই সুন্দর করে এটি ডিজাইন করা হয়েছে কারটি। এটি আমরা রেখে দিই। তারপরে এইখানে আছে একটি ট্রেন। ওয়াও, একটি ট্রেন তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি উন্নত মানের ট্রেন। ওয়াও, এটি আমরা দেখে ফেললাম। এইখানে আছে একটি কমলা রঙের বাস, একটি সুপার বাস তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। বাসটি কিন্তু খুবই দারুণ দেখতে, এর স্পিডটিও কিন্তু খুবই ভালো, উন্নত স্পিড, মানে অনেক জোরে চলবে, দ্রুত গতির বাস। এটি আমরা দেখে ফেললাম। তারপরে পিছনে আছে বন্ধুরা বিশাল সাইজের একটি বাস তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, এটি কিন্তু একটি বিগ বাস। ওয়াও, একটি বিশাল সাইজের বাস আমরা দেখে ফেললাম। এটি আমরা এখানে রেখে দিই। এই পাশে আমাদের আর একটি টয়েস আছে, এটিও কিন্তু বেশ দারুণ দেখতে টয়েসটি। ওয়াও, কত সুন্দর একটি টয়েস আমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর করে এটি বানানো হয়েছে। ওয়াও, সুপার নাইস একটি টয়েস আমরা দেখে ফেললাম বন্ধুরা, খুবই সুন্দর এই টয়েসটি। এটি আমরা রেখে দিই। এই পাশে আছে একটি সুন্দর বেকো লরি কার। ওয়াও, খুবই সুন্দর দেখাচ্ছে কারটি, খুবই সুন্দর, খুবই দারুণ এই কার্সটি। ওয়াও, একটি আনকমন কার্স আমরা দেখে ফেললাম, এটি পুরাই আনকমন। তো এটি আমরা রেখে দিই। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।